নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব আধিপত্য লাভের সংগ্রাম বা দ্য স্ট্রাগল ফর ডমিনেশন। 1. বাংলার পাল বংশ। অষ্টম শতকের মধ্যভাগে গোপাল নামে এক সামন্ত রাজা বাংলায় পাল বংশের প্রতিষ্ঠা করেছিলেন। গোপাল 750 খ্রিস্টাব্দ থেকে 770 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। তার মৃত্যুর পর তার পুত্র ধর্মপাল রাজা হয়েছিলেন। ধর্মপাল মগধ, বারাণসী ও প্রয়াগ জয় করেছিলেন। ধর্মপাল মৃত্যুকাল পর্যন্ত উত্তর ভারতে পাল বংশের আধিপত্য বজায় রাখতে পেরেছিলেন। পিতার মতো ধর্মপালও বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন। তিনি বহু বৌদ্ধমঠ নির্মাণ করেছিলেন। তার নামানুসারে মগধের বৌদ্ধমঠটি বিক্রমশিলা বিহার নামে অভিহিত হয়। ধর্মপাল 770 খ্রিস্টাব্দ থেকে 810 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। ধর্মপালের পুত্র দেবপাল ছিলেন পাল বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। পিতার মতো তিনিও ছিলেন সাম্রাজ্যবাদী। তার প্রভুত্ব দক্ষিণে বিন্ধ্য পর্বত ও পশ্চিমে কাশ্মীরের সীমান্ত পর্যন্ত বিস্তৃত ছিল। দেবপালের সময় পাল সাম্রাজ্য গৌরবের চরম শিখরে উঠেছিল। দেবপাল 810 থেকে 850 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। পাল বংশের শেষ শক্তিশালী রাজা ছিলেন রামপাল, 1077 থেকে 1130 খ্রিস্টাব্দ। সিংহাসনে বসেই রামপাল সাময়িকভাবে পাল বংশের গৌরব পুনরুদ্ধার করেছিলেন। পাল যুগে শুরু হওয়া কৈবর্ত বিদ্রোহের হাত থেকে রামপাল বরেন্দ্রভূমি পুনরুদ্ধার করেছিলেন। সন্ধ্যাকার নন্দীর রামচরিত গ্রন্থে এই যুদ্ধের বিবরণ পাওয়া যায়। 2. বাংলার সেন বংশ। পাল বংশের পর বাংলায় সেন বংশের প্রতিষ্ঠা হয়েছিল। হেমন্ত সেন ছিলেন বাংলার সেন বংশের প্রতিষ্ঠাতা। হেমন্ত সেনের পুত্র বিজয় সেন ছিলেন সেন বংশের প্রথম স্বাধীন রাজা। বাংলার ইতিহাসে বিজয় সেনের শাসনকাল গৌরবময়। পাল সাম্রাজ্যের পর বাংলায় পুনরায় এক অখণ্ড রাষ্ট্রশক্তির প্রতিষ্ঠা বিজয় সেনের অসাধারণ ব্যক্তিত্ব ও কৃতিত্বের পরিচয়। তিনি 1098 খ্রিস্টাব্দ থেকে 1158 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। বিজয় সেনের পর তার পুত্র বল্লাল সেন 1158 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেছিলেন। বল্লাল চরিত নামক গ্রন্থে বল্লাল সেনের মগধ ও মিথিলা জয়ের কথা জানা যায়। বল্লাল সেনের রাজ্য পশ্চিমে মগধ ও মিথিলা থেকে পূর্ববঙ্গ পর্যন্ত এবং উত্তরে দিনাজপুর ও বগুড়া থেকে দক্ষিণে সমুদ্র উপকূল পর্যন্ত বিস্তৃত ছিল। সামরিক খ্যাতি ছাড়াও বল্লাল সেনের সমাজ সংস্কারক হিসেবেও খ্যাতি ছিল। দানসাগর ও অদ্ভুত সাগর নামে দুটি গ্রন্থ রচনা করে তিনি পণ্ডিত মহলে খ্যাতি লাভ করেছিলেন। বল্লাল সেনের পর
তার পুত্র লক্ষণ সেন সিংহাসনে বসেছিলেন। তিনি 1179 খ্রিস্টাব্দ থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। তিনি কলিঙ্গ, কামরূপ ও কাশী জয় করেছিলেন। এছাড়াও তিনি পুরী, কাশী ও এলাহাবাদে বিজয়স্তম্ভ স্থাপন করেছিলেন। গীতগোবিন্দর রচয়িতা জয়দেব ছিলেন লক্ষণ সেনের সভাকবি। লক্ষণ সেনই ছিলেন সেন বংশের শেষ স্বাধীন রাজা। 1206 খ্রিস্টাব্দে লক্ষণ সেনের মৃত্যু হয়। 3. রাষ্ট্রকূট বংশ বা দ্য রাষ্ট্রকূটাস ডাইনাস্টিস। অষ্টম শতকের মধ্যভাগে রাষ্ট্রকূটরা দক্ষিণ ভারতে প্রাধান্য অর্জন করেছিল। রাষ্ট্রকূট বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন দন্তি দুর্গ। তিনি অষ্টম শতকের মধ্যভাগে মহারাষ্ট্র, কাশী, কলিঙ্গ, মালব প্রভৃতি রাজ্য নিজের সাম্রাজ্যভুক্ত করেছিলেন। দন্তি দুর্গ মালব, গুজরাট প্রভৃতি রাজ্য জয় করে মধ্যপ্রদেশ ও বেরারে নিজের প্রভুত্ব স্থাপন করেছিলেন। দন্তি দুর্গের পর তার পুত্র প্রথম কৃষ্ণ সিংহাসনে বসেন 758 থেকে 773 খ্রিস্টাব্দ। প্রথম কৃষ্ণের সময় ইলোরার কৈলাসনাথের মন্দিরটি তৈরি হয়েছিল। প্রথম কৃষ্ণের পর তার পুত্র দ্বিতীয় গোবিন্দ সিংহাসনে বসেছিলেন 773 থেকে 780 খ্রিস্টাব্দ। তার শাসন অযোগ্যতার সুযোগে তার কনিষ্ঠ ভ্রাতা ধ্রুব বিদ্রোহী হয়ে গোবিন্দকে পরাস্ত করে সিংহাসন দখল করেছিলেন। সিংহাসনে বসেই ধ্রুব সমগ্র দাক্ষিণাত্য রাষ্ট্রকূট সাম্রাজ্যের অঙ্গীভূত করেছিলেন। ধ্রুবর পর তার ভ্রাতা তৃতীয় গোবিন্দ সিংহাসনে বসেছিলেন 793 খ্রিস্টাব্দ থেকে 814 খ্রিস্টাব্দ। তার রাজত্বের প্রথম দিকে তাকে অভ্যন্তরীণ বিদ্রোহ দমনে ব্যস্ত থাকতে হয়েছিল। তৃতীয় গোবিন্দ কনৌজ, মালব, কোশল, কলিঙ্গ ও বেঙ্গি প্রভৃতি রাজ্যগুলো রাষ্ট্রকূট সাম্রাজ্যভুক্ত করেছিলেন। রাষ্ট্রকূট বংশের শেষ উল্লেখযোগ্য রাজা ছিলেন তৃতীয় কৃষ্ণ 940 থেকে 968 খ্রিস্টাব্দ। রাষ্ট্রকূট রাজাদের মধ্যে তৃতীয় কৃষ্ণ এক বিশিষ্ট স্থান অধিকার করে আছেন। তাকেই প্রকৃতপক্ষে সমগ্র দাক্ষিণাত্যের সর্বাধিনায়ক বলা হয়ে থাকে। দক্ষিণ ভারতে তিনি চোল, পাণ্ড্য ও কেরল প্রভৃতি রাজ্যের রাজাদের পরাস্ত করে রামেশ্বর সেতুবন্ধে তার বিজয়স্তম্ভ প্রথিত করেছিলেন। তৃতীয় কৃষ্ণের পর রাষ্ট্রকূট বংশের গৌরব অস্তমিত হতে থাকে। একে একে প্রদেশগুলি স্বাধীন হয়ে যায়। অবশেষে 973 খ্রিস্টাব্দে কল্যাণের চালুক্য রাজার কাছে এই বংশের শেষ রাজা চতুর্থ অমোঘবর্ষ পরাস্ত হওয়ার পর রাষ্ট্রকূট বংশের অবসান ঘটেছিল। 4. চালুক্য বংশ বা চালুক্যা ডাইনাস্টিস। চালুক্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম পুলকেশী। তিনি 535 খ্রিস্টাব্দ থেকে 566 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজধানী বিজাপুরের অন্তর্গত বাতাপির প্রথম স্বাধীন শাসক ছিলেন। প্রথম পুলকেশীর পর যথাক্রমে প্রথম কীর্তিবর্মন 566 থেকে
597 খ্রিস্টাব্দ ও মঙ্গলেশ 597 থেকে 610 খ্রিস্টাব্দ সিংহাসনে বসেছিলেন। প্রথম পুলকেশীর দৌহিত্র দ্বিতীয় পুলকেশী 610 থেকে 642 খ্রিস্টাব্দ ছিলেন হর্ষবর্ধনের সমসাময়িক এবং চালুক্য রাজাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তিনি সম্পূর্ণ অন্ধ্র রাজ্যকে অন্তর্ভুক্ত করে রাজ্য সম্প্রসারণ করেছিলেন। দ্বিতীয় পুলকেশীর রাজত্বের গুরুত্বপূর্ণ ঘটনা ছিল হর্ষবর্ধনের সাথে যুদ্ধ। তিনি নর্মদা তীরে হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন। চৈনিক পরিব্রাজক হিউয়েনসাং দ্বিতীয় পুলকেশীর রাজত্বকালে দাক্ষিণাত্য পরিভ্রমণে এসেছিলেন। প্রকৃতপক্ষে চালুক্য বংশের রাজত্বকালেই বোম্বাইয়ের কাছে এলিফ্যান্টা দ্বীপের মন্দির এবং আইহোল ও বাতাপির মন্দিরগুলো পাহাড় কেটে তৈরি করা হয়েছিল। 5. পল্লব বংশ বা পল্লবাস ডাইনাস্টিস। ষষ্ঠ শতকের মধ্যভাগ থেকে নবম শতক পর্যন্ত পল্লব বংশ দক্ষিণ ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। কৃষ্ণা নদীর দক্ষিণে কাঞ্চীনগরকে কেন্দ্র করে পল্লব বংশের প্রতিষ্ঠা হয়েছিল আনুমানিক 350 খ্রিস্টাব্দে। পল্লব বংশের প্রথম স্বাধীন রাজা ছিলেন শিব স্কন্দ বর্মন। ঐতিহাসিকদের মতে শিব স্কন্দ বর্মনই ছিলেন পল্লব বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। পল্লব রাজাদের মধ্যে শিব স্কন্দ বর্মন ছিলেন সর্বশ্রেষ্ঠ। পল্লবদের পরবর্তী উল্লেখযোগ্য রাজা ছিলেন বিষ্ণুগুপ 350 থেকে 375 খ্রিস্টাব্দ। সিংহবর্মন নামে আরেক রাজার উল্লেখ পাওয়া গিয়েছিল। তিনি 436 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেছিলেন। সিংহবিষ্ণু কাবেরী নদী পর্যন্ত পল্লব রাজ্য বিস্তার করেছিলেন। কিরাতার্জুনীয় গ্রন্থের রচয়িতা ভারবি সিংহবিষ্ণুর সভাকবি ছিলেন। পল্লব বংশের সর্বশ্রেষ্ঠ ও পরাক্রমশালী রাজা ছিলেন প্রথম নরসিংহ বর্মন। তিনি 630 খ্রিস্টাব্দ থেকে 668 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। প্রথম নরসিংহ বর্মন চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীকে পরপর 3 বার যুদ্ধে পরাস্ত করে রাজধানী বাতাপি দখল করেছিলেন। এই জয়লাভের ফলে দক্ষিণ ভারতে পল্লবদের একচ্ছত্র প্রাধান্য স্থাপিত হয়েছিল। প্রথম নরসিংহ বর্মনের আমলেই মহাবলীপুরমের বিখ্যাত রথ ও বহু মন্দির তৈরি হয়েছিল। পল্লব বংশের শেষ রাজা ছিলেন অপরাজিত। 891 খ্রিস্টাব্দে চোলরাজ আদিত্য অপরাজিতকে পরাজিত করেছিলেন। সেই সঙ্গে এই বংশের অবসান ঘটেছিল এবং দক্ষিণ ভারতে চোলদের প্রতিপত্তি স্থাপিত হয়েছিল। 6. চোল বংশ বা চোলা ডাইনাস্টিস। চোলরা ছিল দক্ষিণ ভারতের এক অতি প্রাচীন জাতি। বর্তমানকালের পেনার ও ভেলার নদীর মধ্যবর্তী অঞ্চলে তাঞ্জোর, ত্রিচিনাপল্লী ও পদুকোটাই প্রভৃতি অঞ্চল নিয়ে প্রাচীন চোল রাজ্যটি গঠিত ছিল। চোল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত রাজা বিজয়ালয়। চোল রাজবংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা ছিলেন প্রথম রাজরাজ 985 খ্রিস্টাব্দ থেকে 1013 খ্রিস্টাব্দ। তার শাসনকালে চোল রাজবংশ প্রবল হয়ে উঠেছিল। প্রথম রাজরাজের
অন্যতম কৃতিত্ব হল চোল নৌশক্তির প্রতিষ্ঠা, যা ছিল চোলদের সামরিক শক্তির প্রধান অঙ্গ। প্রথম রাজরাজের পুত্র রাজেন্দ্র চোল ছিলেন চোল বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। তিনি 1014 থেকে 1044 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। তিনি গঙ্গৈকোণ্ড চোল ও উত্তম চোল নামেও পরিচিত ছিলেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে, যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো। তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।